সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বরাবরের মতো আজও আমি আপনাদের জন্য খুবই মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজ আপনাদেরকে দেখাবো খুবই সহজ এবং খুবই ঝটপট এবং সুস্বাদু একটি রেসিপি। আর সেটি হলো আপনার চকলেট পুডিং রেসিপি। এটা খেতে দেখতে যেমন সুন্দর, এটা খেতেও ভীষণ মজা। আর এটা বানানো খুবই সহজ। যে কোনো অনুষ্ঠানে বা আপনারা সারাদিন রোজা রাখার পর ইফতারেও কিন্তু আপনারা এইরকম করে বানিয়ে খেতে পারেন। দেখবেন সবাই এটা ভীষণ পছন্দ করবে। বা আপনারা কিন্তু ঈদের দিনেও কিন্তু এটা তৈরি করতে পারেন। এটা কিন্তু তখনও এটা খেতে ভীষণ ভালো লাগবে। আর এই সুস্বাদু রেসিপিটি কিভাবে তৈরি করতে হবে সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তাহলে চলুন আর দেরি নয়, এবার আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি হাইকো কোকো পাউডারটা নিয়েছি। আপনারা এই পাউডারটা দিয়ে করতে পারেন। তো আমি এই পাউডারটার সাথে আমি বাটার মিশিয়েছি, তারপর ঘন দুধ মিশিয়ে এটাকে গরম পানির উপরে একটা পাতিলে গরম পানি করেছি, সেই পাতিলটার উপরে এটাকে এভাবে মেল্ট করে নিয়েছি। আর আমি সেই দৃশ্যটি আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ তখন কারেন্টটা চলে গিয়েছিল, তাই আমি ভিডিও করতে পারিনি, তাই আপনাদেরকে দেখাতেও পারলাম না। তবে আপনারা নিশ্চয়ই শুনে বুঝেছেন কিভাবে এটা আমি মেল্ট করে নিয়েছি। তো এখানে আমি একটি ফ্রাইং প্যানের মধ্যে দুধ বসিয়েছি 1/2 লিটার। সেই দুধটাকে জাল দিয়ে আমি বেশ ঘন করে নিব। তো বেশ কয়েকবার এটাকে বলক উঠিয়ে তারপর আমি এটাকে ঘন করে নিচ্ছি। তো দুধটা যখন উপরে উঠে যাবে তখন একটু সাউন্ডটা কমিয়ে দিলে, তারপর হাতে একটু নাড়াচাড়া, ফ্রাই প্যানটা ধরে নাড়াচাড়া করে দিলে কিন্তু দুধটা আর পড়ে যাবে না। তো এইভাবে দুধটাকে আমি বেশ কয়েকবারে একদম একটু ঘন করে নিচ্ছি। নিয়ে তারপর আমি যে চকলেটটা মেল্ট করে রেখেছিলাম সেই চকলেটটা এখন নিয়ে নিব। এই যে দেখুন, তো এই চকলেটটা আমি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি। আর দেখুন দুধটা কতটা ঘন করে নিয়েছি। তো চকলেটটা আমার দেওয়া হয়ে গিয়েছে। তো এবার আমি চকলেটটাকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিব। তার আগে আমি এখানে দিয়ে দিব এখন কর্নফ্লাওয়ার। তো আমি এখানে 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিব। তো আগে প্রথমে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। যেহেতু আমি কর্নফ্লাওয়ারটা পানি দিয়ে গুলে দেইনি, আমি এটাকে এমনি দিয়ে দিয়েছি, শুকনো দিয়ে দিয়েছি, তাই এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে এটার মধ্যে দলা পাকিয়ে না যায়। তো এটা মেশানো হয়ে গেলে তারপর আরও 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার আমি এখানে দিয়ে দিব। তো আমার এটা কিন্তু মেশানো হয়ে গেছে খুব ভালোভাবে। তো এবার আমি আর 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার এখন দিয়ে দিব। তো আমি দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এবার এটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে এটা পানি দিয়ে একটু নাড়াচাড়া করে গুলে তারপরে এখানে দিয়ে দিতে পারেন। তো আমি শুকনোটাই দিয়ে দিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে এটা দলা পাকিয়ে না যায়। তো আমি দেখুন একটি হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো আমার এটা মেশানো অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। তো
তো আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো, দিয়ে এটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি ভ্যানিলা এসেন্সটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এখানে দিয়ে দিব 1 চিমটি লবণ। আর যে কোনো মিষ্টি খাবারে একটু লবণ দিলে এটার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। আর আপনারা যারা মিষ্টি খাবারে লবণটা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। তো আমি লবণটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখুন আমার এটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। তো এবার আমি একটি স্প্যাচুলার মাধ্যমে সাইডের অংশটাকে খুব ভালোভাবে এই যে নিয়ে মুছে নিচ্ছি, নিয়ে এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন আমার এটা কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি এটাকে অল্প আঁচে জাল দিয়ে এটাকে আমি একটু ঘন করে নিব। নামানোর আগে এটা দেখুন বেশ ঘন হয়ে গিয়েছে, আর বেশি ঘন করব না। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি বাটার। তো নামানোর আগে আপনারা এইভাবে বাটার দিয়ে নেবেন, তাহলে এটা ভীষণ ক্রিমি ক্রিমি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর বাটারের স্মেলটা খুবই স্ট্রং আসবে। তো বাটারটা গলা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন আমার বাটারটা কিন্তু প্রায় গলে গিয়েছে, আর একটু বাকি আছে। তো এটা যখন ভালোভাবে গলে যাবে সম্পূর্ণটা, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। আর এই ফাঁকে আমি একটি কাচের বাটি নিয়েছি, আর সেই বাটিটার মধ্যে আমি বাটার ব্রাশ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি 1 প্যাকেট বিস্কিট। আমি নিয়েছি এনার্জি প্লাস বিস্কিট, আপনারা চাইলে অন্য বিস্কিটও নিয়ে নিতে পারেন। তবে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, বিস্কিট না দিলেও চলে। তবে বিস্কিটটা দিলে খুবই ভালো হয়, এটা উঠে আসতে খুবই সহজ হয়। তো আমি এই বিস্কিটগুলোকে এভাবে নিয়ে এভাবে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বিস্কিটটাকে গুঁড়া করে তারপর বিস্কিটটাকে এখানে বাটার দিয়ে মেখে তারপর বিস্কিটের গুঁড়াটা এখানে দিয়ে দিতে পারেন। তো আমি আস্ত বিস্কিটটাই এখানে দিয়ে দিলাম। তো এবার আমার ওইটা কিন্তু চকলেটটা কিন্তু একদম ভালোভাবে ঘন হয়ে গিয়েছে, আর বেশি ঘন করব না। এই পর্যায়ে আমি এই বিস্কিটের উপরে সেই চকলেটটা দিয়ে দিব। তো এখন আমি চকলেটটা দিয়ে দিচ্ছি। আর এই চকলেটটা কিন্তু গরম থাকা অবস্থাতেই দিতে হবে, না হলে কিন্তু পাতিলেই সেট হয়ে যাবে। তো আমি চকলেটটা দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে এটাকে একটু সমান করে নিলাম, যতটুকু সমান হয়। তো এটা ঠান্ডা হওয়ার পর আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর আমি এটাকে নামিয়ে নিয়েছি। দেখুন আমার এটা কিন্তু সেট হয়ে গিয়েছে। তো আমি এবার এটাকে কেটে আপনাদেরকে দেখাবো। তো তার আগে সাইডের অংশটা একটু হাতের সাহায্যে এভাবে আলগা করে দিচ্ছি, তাহলে এটা উঠাতে সহজ হবে। তো এতক্ষণ কষ্ট করে আমার সাথে থাকার জন্য, আমার রেসিপিটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আপনারা আমার চ্যানেলে গিয়ে নিচে লাল সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে দিবেন, আর পাশে থাকা ঘন্টাটি ক্লিক করে দিবেন। তাহলে আমি যখন সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড দেব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আর তখন সবার আগে আপনারা আমার রেসিপিটি দেখতে পারবেন। আর এমনই সব মজার মজার রেসিপিতে ভরপুর আমার চ্যানেল, আপনারা চাইলে এক নজর ঘুরে আসতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিচিত সবার কাছে আমার রেসিপিটি শেয়ার করে দিবেন। বন্ধুরা দেখুন আমি কেটে নিয়েছি, আর দেখুন চকলেট পুডিংটা দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা ক্রিমি হয়েছে। দেখুন আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু আগে ইফতার শেষ করেছি, আর এখন আমি আপনাদেরকে এটা কেটে দেখাচ্ছি। আর এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন সবাই এটা ভীষণ পছন্দ করবে, বারবার এটা খেতে ইচ্ছে করবে। এটা এতটাই মজা।
তো আমি খেয়ে তারপর আপনাদেরকে বলছি এটা কেমন হয়েছে। ওয়াও, দারুণ দারুণ টেস্টি হয়েছে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন, এটার স্বাদ মুখে লেগে থাকবে অনেক দিন। তো আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।